এখানের না ওটা চিড়িয়াখানা, এখানের বাঘ তাজাই আছে। বলবে তো কোথায় কি আছে। বানর বানর, ওই যে বানর, খোলা বানর। পাপা চুপ থাকো, দেখতে দাও ওরে। পাপা দেখো বানর বানর বানর, দেখছো? ওই দেখো বানর দৌড়াচ্ছে, জিরাফ খোলা। দেখেছো বাবা, দৌড় দিছে। ওই দেখো বাবা, দেখো জিরাফ জিরাফ। দেখেছো? ওই যে দেখো বাবা, জেব্রা জেব্রা দেখো বাবা, ওই যে দেখো ডান দিকে। দেখতে পাচ্ছেন তো ভাই? দেখতে পারতেছেন তো? আরে না, তুমি কই? ওই কিছু তো নাই। আপা হরিণ দেখো, দেখেছো? এটা কি হরিণ? থামান একটু থামান। এটা হরিণ। এটা হরিণ। দাঁড়াও ভাই, দাঁড়ানো দাঁড়ানো দাঁড়ানো। ওই যে সাইফাল দেখো এটা হরিণ। হইছে? চিত্রা হরিণ। এই যে দেখো, দেখেছো বাবা? দেখো, ওয়াও, চলে গেল। দেখেছো বাবা, তাকাচ্ছে। দেখেছো দেখেছো, তাকাচ্ছে। ওই দেখো কতগুলো হরিণ। এই যে দেখো, এই যে এই যে দেখেছো, এই যে দেখো বাম দিকে দেখো। ওয়াও, পরিবার সহ পরিবার সহ 8টা হরিণ এখানে, 8টা 9টা 10টা 11 12 13টা 13। কিন্তু আমরা দার্জিলিংয়ে ছুটে যাইতে পারি নাই ওটাতে। ওই যে দেখো কালো ভাল্লুক। ওই যে বাবা, দেখেছো ভাল্লুক? দেখো ভাল্লুক। লায়ন সাফারি। প্রত্যেকটা রুম সিকিউরিটি দেওয়া। পিছনেরটা বন্ধ হবে, এটা দেখেছো? এখন আমরা লায়ন দেখবো, লায়ন। ও যে লায়ন দেখা যাচ্ছে।
বাবা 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 দেখো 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 বাম দিকে ওয়াও পুরা কাছে পুরা কাছে চিল্লাচিল্লি করা যাবে না চিল্লাচিল্লি করা না কেউ। বাবা দেখো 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 চিল্লাই না চিল্লাই না ভয় লাগে এখন দেখবো সকাল থেকে দুটো পাওয়া যাবে পুরো ঘুমিয়ে আবার আবার কোথায় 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 লায়ন কোথায় লায়ন কোথাও না কোথাও ছেপে আছে কোথাও না কোথাও তো আছে ওই যে দেখা গেছে দেখো বাবা লায়ন লায়ন একটু সামনে না দেখাচ্ছ ওদের তাকাচ্ছ দেখছেন এবার বসে আছে তুমি কি দেখতেছো তুমি বাবু কি জিনিস দেখতেছে আমার বাবু ওই যে দেখো টাইগার সাফারি এই যে একসাথে কিন্তু এতটা গাড়ি আসা ওই বলো কেন এই যে একটা ঢুকছে একটা বেরোচ্ছে আবার আমাদেরটা ঢুকবে আবার আরেকটা আছে এই সময় যদি সিংহ দৌড় দেয় দৌড় দিলে সমস্যা নাই ওর একটা টাইম লাগবে না 1 মিনিট লাগবে না এই গ্লাস গুলা ভাঙতে দৌড় দিলে বলে সমস্যা নাই ওইটা তো ইটা মারছিলাম দেখে ইটা মারছিলাম বাবা দেখো এখন টাইগার দেখবে রাতে কি ওখানে থাকে নাকি ওখানে থাকে রাতে রুম আছে না শেষই তো নাকি তাই গুড বাই বাবা আমরা এখন চলে এসেছি সব দেখা হয়ে গিয়েছে বাই আমার ব্যাগে দেন হ্যাঁ জানি না আমরা